বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের মাঝে একটি J76 ট্রাভেল শুটিং বা ফল্ট ফাইন্ডিং যা বলেন একটি কাজ আপনাদেরকে দেখাবো। যে এই ফোনটি আমি এখন চার্জে লাগিয়েছি। এই ফোনটিতে চার্জে লাগানোর পর আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার রেসপন্স নেই, কিন্তু মূলত এটার চার্জিং যে পিন এবং চার্জিং আইসি এবং চার্জার দুটোই ভালো আছে। ঠিক আছে, এখন আমি আপনাদেরকে এটার চার্জের পিনের ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি আমি আমার মাল্টিমিটারের মাধ্যমে। যে এখানে আপনারা দেখতে পাবেন যে ব্যাটারি কানেক্টরের ভোল্টেজ আছে ওই যে 4 ভোল্টেজের মতো। মিটারটা একটু ভিতরে থাকার কারণে এত ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এবার আশা করি ইনশাল্লাহ দেখবেন। এই যে দেখুন, বিপিএস ভোল্টেজ 4 পয়েন্ট সামথিং এবং ভিভ্যাট ভোল্টেজ দুটোই হচ্ছে, এবং ভিভাস চার্জিং যে পিনের যে ভোল্টেজটা মূলত 5 ভোল্ট, ওটা আপনারা দেখেছেন যে আসছে। কিন্তু মূলত সমস্যা হচ্ছে এই ফোনটাতে। আপনাদেরকে এখন আমি দেখাবো যে ফোনটা আমি যদি যখন পাওয়ার অন করতে যাই তখন ফোনটা স্যামসাং J76 লেখাই যে দেখেছেন আসছে, এই পর্যন্তই থাকবে, এর চাইতে একটু আগে যাবে না। ঠিক আছে, তো এই ফোনটার মূলত সমস্যা হচ্ছে এই, যদি আমি এইভাবে 1 ঘন্টাও রেখে দিই এখানেই থাকবে, এর চাইতে আগে পরে আর যাবে না। আর যদি ফোনটাকে আমি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চালু করার চেষ্টা করি তখন এটা দেখা যায় কি এটা এখানেই আসে, কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের রিডিং থাকে তখন আপনার 36 37 এরকম এসে দাঁড়িয়ে থাকে। ঠিক আছে, তো একটা রিডিং এসে দাঁড়িয়ে থাকে, সেটা কিন্তু আর লড়ে চড়ে না। তো এই ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লুটুথ আইসিটা রিমুভ করা আছে, সেখানকার টিন রিমুভ করা, এবং এই যে পাওয়ার সেকশনের যে টিন আছে সেটাও রিমুভ করা, কারণ এটা চার্জিং আইসিতে হিট করা হয়েছে, পাওয়ার আইসিতেও হিট করা হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে এই ফোনটার অপোজিট সাইডে কী হয়েছে। এটা মূলত অন্য একজন টেকনিশিয়ান ভাইয়ের, সে এটা কাজ করার চেষ্টা করেছিল। মূলত তখন ওনার কাছে যে আসলে কী সমস্যা ছিল তা তো আর জানি না, হয়তো বা ডেড অবস্থায় থাকতে পারে, জন্য হয়তো রিহট করার বিনিময়ে মানে করার পরে এই অবস্থায় আসছে, এরকম কিছু হতে পারে। তো এখন আপনাদেরকে দেখাবো যে এই ফোনটার অপোজিট সাইডে ওই যে মাদারবোর্ডে দেখেন প্রত্যেকটা শিল্ড এখানে রিমুভ করা, নেটওয়ার্ক সেকশনের বলেন, তারপরে সিপিইউ, এবং ওই যে আপনার দেখতে পাচ্ছেন যে লাইট সেকশনে সেখানকার টিনও কিন্তু রিমুভ করা, এবং এটার চার্জিং পোর্টও চেঞ্জ করে দেখা হয়েছে, যেহেতু কোনো চার্জিংয়ের রেসপন্স ছিল না তাই আর কি। এবং একটা কয়েল ভাঙাও আছে ওখানে, আপনারা মনে হয়তো বা দেখতে পাচ্ছেন না, কিন্তু একটু দেখানোর চেষ্টা করি। আর আরেকটা বিষয় হলো এটার যে সিপিইউ সেটা হলো ডাবল লেয়ারের একটি কোয়ালকমের চিপসেট, এটা MSM 8952। ঠিক আছে, এটার সিপিইউটা ডাবল লেয়ার, এটা র্যামটা হচ্ছে মাইক্রোনের র্যাম, আলাদা র্যাম ডুয়াল লেয়ার, এবং সিপিইউটা হচ্ছে কোয়ালকমের। তো এটা সামান্য একটু সিপিইউটা ফোলা, আপনারা আশা করি কিছুটা হলেও দেখেছেন যে এটার সিপিইউটা একটু ফুলে গেছে। এর কারণ হলো এই সিপিইউটা হচ্ছে কি আপনার মনে করেন সাদা পেস্ট করা, সাদা গুলো দেওয়া। ঠিক আছে, সাদা গুলো হওয়ার কারণে এই সিপিইউটাতে যখন হিট করেছিল উনি হয়তো না বুঝে হিট করেছে, কিন্তু হিটের পরিমাণটা একটু বেশি হওয়ার ফলে এই র্যামটা ফুলে গেছে, যেহেতু ডাবল লেয়ারের র্যাম তাই একটু র্যামটা ফুলে গেছে। এখন হয়তো বা দেখা গেছে এই ফোনটার সমাধান